হাই গাইস, আমি নাজমুল হাসান। আমি আপনাদের শেখাবো কিভাবে নিজের নামে রিংটোন বানাতে হয়। এর জন্য কোনো কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন নয়, জাস্ট আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি ইউজ করবেন এই রিংটোন বানানোর জন্য। তো শুরু করা যাক কীভাবে নিজের নামে রিংটোন বানাতে হয়। তবে এর আগে একটি কথা না বলে নয়, যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রথমে আপনি আপনার মোবাইলে ইন্টারনেট সংযোগটি চালু করে নেবেন। ইন্টারনেট সংযোগটি চালু করার পর আপনি ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন FDMR। টাইপ করার পর সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখবেন অনেকগুলো অপশন আসবে, সেখান থেকে আপনি বেছে নেবেন FDMR মাই নেম রিংটোন। সেখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন আসবে, এগুলোতে আপনি প্রবেশ না করে আপনি সার্চ বক্সে গিয়ে আপনি যে নামে রিংটোন বানাতে চান সেই নামটি লিখবেন। আমি আমার নামটি লিখে আপনাদের বুঝিয়ে দেব কিভাবে রিংটোন বানাতে হয়। তো গাইস, আপনি চাইলে যে কোনো নাম ইউজ করতে পারেন। তো দেখুন এখানে অনেকগুলো রিংটোন চলে এসেছে। তো আপনি চাইলে যে কোনো রিংটোন নামাতে পারেন এখান থেকে। তো আমি একটি রিংটোন নামিয়ে আপনাদের দেখিয়ে দেব কিভাবে রিংটোন বানাতে হয়। সো গাইস, আমার রিংটোনটি এসে গেল। আপনি একেবারে নিচে চলে যাবেন, নিচে গিয়ে ডাউনলোড মার্কে ক্লিক করবেন। Hello, Mr. Nazmul. Please pick up the phone. সো গাইস, দেখেছেন আমাদের রিংটোনটি তৈরি করা হয়ে গেছে। এখন আপনাকে কী করতে হবে, ডাউনলোড করে নিতে হবে। আর ডাউনলোড করার জন্য পাশের ডট ডট মার্কে ক্লিক করবেন। সো এখন ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেল। এখন আপনি আপনার ফাইলে গিয়ে দেখে নেবেন ডাউনলোড করা হয়েছে কিনা। ফাইলে প্রবেশ করার পর অডিওতে চলে যাবেন। Hello, Mr. Nazmul. Please pick up the phone. Hello, Mr. Nazmul. Please pick up the phone. Hello, Mr. Nazmul. Please pick up the phone. সো গাইস, এভাবে নিজের নামে রিংটোন বানিয়ে মোবাইলে সেভ করে নেবেন। তো গাইস, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সো গাইস, ভালো থাকবেন, বাই।